আমার প্রিয় দুধেশ্বর এসে গেছে। এবার আমি দুধেশ্বর খাবো। কি মজা! কি সুন্দর লাগে আমার দুধেশ্বরটা খেতে। তোরা আমার জন্য রোজ এনে দিবি, হ্যাঁ? এক গাদা দুধেশ্বর এনে দিবি, আমি সবটা খেয়ে নেবো। বন্ধুরা, আমাদের লিও দুধেশ্বর খেতে এতটাই পছন্দ করে যে আমি আগে জানতাম না। তো একদিন কোনো ক্রমে আমরা দুধ খাচ্ছিলাম, তো তার যে শটটা ছিল সেটা রুটিতে লেগেছিল, আর লিওর মুখে লাগার সাথে সাথে লিও সেটাকে একদম সঙ্গে সঙ্গে শেষ করে ফেললো। তো এখানেও দেখুন লিও কি মজার সাথে দুধেশ্বর খাচ্ছে। আমার এই দুধেশ্বর খাওয়া ভিডিওটা ভালো লাগলে লাইক করো কিন্তু, ঠিক আছে?